দুবারে এলিফ্যান্ট ক্যাম্প ঘোরা হয়ে গেল। এখন আমরা যাচ্ছি, কি কোথায় যাচ্ছি আমরা? নিসর্গধামা বলে একটা জায়গা। ফুলটা মরে গেল ঈশানের, সেজন্য ফুল ছিঁড়তে নেই, তাই তো? গাছ থেকে ফুল ছিঁড়তে নেই, গাছ থেকে ফুল ছিঁড়লে পরে ফুল মরে যায়, গাছেই ফুল ভালো থাকে সবচেয়ে, তাই তো ঈশান? আমরা নিসর্গধামাতে এসে গেছি। এখন এখানে বলছে ডিয়ার পার্ক, ফিশ পার্ক আর বার্ড পার্ক আছে। দেখা যাক কি কি আছে, চলো দেখা যাক কি কি আছে। ফিশ অ্যান্ড বার্ড পার্ক, চলো বার্ড আর ফিশ পার্ক, এক্সোটিক ফিশেস অ্যান্ড বার্ডস পার্ক, চলো দেখি। এটা ডিয়ার পার্ক, এটা হচ্ছে একটা ডিয়ার পার্ক। এখানে আর এক্সোটিক ফিশ আর বার্ড তো তোলা গেল না, ওখানে কিছু নেই, প্যান্ডেমিকের জন্য সব বন্ধ করা আছে। আসো আমার সঙ্গে। বোটিং এর এন্ট্রান্স এখন সবই বন্ধ প্যান্ডেমিকের জন্য। ঝাসামু মানে ফিশ, তাই তো বাবাই? চলো ফিশ দেখা যায় নাকি দেখি। Bird section. We love birds.
পার্ক এইটুকুনি ছিল। তোমরা জানিও পাখিদের সঙ্গে যে অ্যাক্টিভিটিটা তোমাদের কেমন লাগলো, তোমরা কে কে এরকম অ্যাক্টিভিটি করেছো আমাকে সব জানিও। এটা হচ্ছে ভগান্দেশ্বরা টেম্পল, এটা একটা টেম্পল, এটা নাম করা টেম্পল এখানকার। সিনিক বিউটিটা খুব সুন্দর এখানকার। আমরা এসেছি এখানে কাবেরী নদীর উৎস, এখানে কাবেরী নদীর উৎস আছে, এখানে একটা টেম্পলও আছে। এটা হচ্ছে অশ্বত্থ গাছ একটা, এই গাছের নিচে বসে মনে অগস্ত্যমুনি তপ করেছিল, সেই গাছটারই রুটটা রয়ে গেছে, সেখান থেকে আবার গাছ হয়তো এই গাছটার তলায় বসে অগস্ত্যমুনি তপ করেছিল। আর সত্যি ওইটাই অরিজিন কাবেরী নদী, ওখান থেকেই কাবেরী নদীটা তৈরি হয়েছে। এই যে ওই পন্টার থেকে তারপরে এখানে এসে এখানে পরে নদী হয়ে বেরিয়ে যায়।